অমৃতের নিমিত্ত ও সুরাসুরের যুদ্ধে শ্রীকৃষ্ণের মোহিনী রূপ ধারণ। মুনিগণ বলে শুনো সুতের নন্দন, শুনিলাম যে কথা সে অদ্ভুত কথন। অমর অসুর মিলি সমুদ্র মথিল, উপজিল যত রত্ন দেবতারা নিল। রত্নের বিভাগ কিছু পায় কি অসুর, কহ শুনি সুত পুত্র শ্রবণে মধুর। সৌতি বলে দৈত্যগণ একত্র হইয়া, দেবগণ হইতে সুধা লইল কাড়িয়া। সবে শ্রম করিলেন সমুদ্র মন্থনে, যে কিছু উঠিল সব নিল দেবগণে। ঐরাবত হস্তি নিল যাচি উচ্চ শ্রবা, লক্ষ্মী কৌস্তুবাধি মণি শত চন্দ্র আভা। অমরের ভাগে পাছে হয় সুধা হান্ডি, সকল লইল যেন শিশুগণে ভান্ডি। এত বলি কাড়িয়া লইল দৈত্যগণ, দেব দৈত্যে কলহ হইল ততক্ষণ। মধ্যস্থ হইয়া হর কলহ ভাঙ্গিয়া, তবে দৈত্যগণ প্রতি কহেন ডাকিয়া। অকারণ দ্বন্দ্ব সব কর কি কারণ, সবার অর্জিত সুধা লহ সর্বজন। শিবের বচনে সবে নিবৃত্ত হইল, কে বাটিয়া দিবে সুধা সকলে কহিল। হেনকালে নারায়ণ ধরিয়া স্ত্রী বেশ, ধীরে ধীরে উপনীত হইল সেই দেশ। রূপেতে হইল আলো চতুর্দশ পুর, সুবর্ণ রচিত তার চরণে নূপুর। কোকনদ যিনি পদ মনোহর অতি, যে চরণে জন্মিলেন গঙ্গা ভাগীরথী। যার গন্ধে মকরন্দ তেজি অলি বৃন্দ, লাখে লাখে পরে ঝাঁকে পেয়ে মধুগন্ধ। যুগ্ম উরু রম্ভাতরু চারু দুই হাত, মধ্যদেশ হেরিক্লেশ পায় মৃগনাথ। নাভি পদ্ম যিনি পদ্ম অপূর্ব নির্মাণ, কুচযুগ ভরা বুক দারিম্ব সমান। ভুজ সম ভুজঙ্গম মৃণাল জিনিয়া, সুরাসুর মূর্ছাতুর যাহারে হেরিয়া। পদ্মবন যিনি কর চম্পক অঙ্গুলি, নখবৃন্দ যিনি ইন্দু প্রভা গুণশালী। কোটিকাম যিনি থাম বদন পঙ্কজ, মনোহর ওষ্ঠাধর গরুর অগ্রজ। নাসিকায় লজ্জা পায় সুখ চঞ্চুখানি, নেত্রদয় শোভা হয় নীল পদ্ম যিনি। পুষ্পচাপ হরে দাপ হৃদয় ভঙ্গিমা, ডালে প্রাত দীননাথ দিতে নারে সীমা। পীতবাস করে হাস স্থির সৌদামিনী, দন্তপাতি করে দুতি মুক্তার গাঁথনি। দীর্ঘ কেশে পৃষ্ঠদেশ বেনিলম্বমান, আচম্বিতে উপনীত সবা বিদ্যমান। দৃষ্টি মাত্রে সর্বগাত্রে কামাগ্নি দহিল, সুরাসুর তিনপুর ঢলিয়া পড়িল। সবে মূর্ছাগত হইল দেখিয়া মোহিনী, কতক্ষণে চেতন পাইল সুলোপানি। মোহিনীর প্রতি হর এক দৃষ্টে চান, দুটি ভুজ প্রসারিয়া ধরিবারে যান। কন্যা বলে যোগী তোর কেমন প্রকৃতি, ঘনাইয়ে আসো বুড়া হয়ে ছদ্মমতি। এত বলি নারায়ণ যান শীঘ্র গতি, পাছে পাছে ধাইয়া চলেন পশুপতি। হর বলে হরিণাক্ষী মুহূর্তেক রহ, দাঁড়াইয়া তুমি মোরে এক কথা কহ। কে তুমি, কোথায় থাকো, কাহার নন্দিনী, কি হেতু আইলে তুমি কহ সত্যবাণী। ত্রৈলোক্যের মধ্যে যত আছে রূপবতী, তব পদ নখ তুল্য নহে কারো জ্যোতি। দুর্গা লক্ষ্মী সরস্বতী শচী অরুন্ধতী, উর্বশী মেনকা রম্ভা তিলোত্তমারতী। নাগিনী মানসী দেবী ত্রৈলোক্যবাসিনী, সবে মোরে জানে আমি সবাকারে জানি। ব্রহ্মাণ্ডে আছো হো কভু না শুনি না দেখি, কোথা হতে এলে কহ সত্য শশীমুখী। কন্যা বলে বুড়া তোর মুখে নাহি লাজ, তোরে পরিচয় দিতে আমার কি কাজ। তৈল বিনে বিভূতি মাথায় জটা ভার, তাম্বুল বিহনে দন্ত স্ফটিক আকার। বসন না দিলে পরিধান ব্যাঘ্র ছড়ি, দীঘল করের নখ পাকা গোফ দাড়ি। অঙ্গের দুর্গন্ধে উঠে মুখেতে বমন, না জানি আছোয়ে কিনা বদনে দর্শন। মম অঙ্গ গন্ধে দেখো ব্রহ্মাণ্ড পুরিত, অঙ্গের ছটাতে দেখো ত্রৈলোক্য দীপিত। কোন লাজে চাহ তুমি করিতে সম্ভাস, কেমন সাহসে তুমি আইসো মম পাশ। মোহিনীর সহিত হরের মিলন।
হর বলে হরিণাক্ষী কেন দেহ তাপ, মম সহ কভু নহে তোমার আলাপ। ত্রৈলোক্যের মধ্যে আছে যত মহাপ্রাণী, সবার ঈশ্বর আমি জানো বরাননি। ব্রহ্মার পঞ্চম শির নখে ছেদি দিল, বহুকাল সেবী বিষ্ণু অভয় পাইল। ইন্দ্র যম বরুণ কুবের হুতাশন, সব লোকপাল করে মোর আরাধন। জ্ঞান যোগে মৃত্যু আমি করিলাম জয়, আমার নয়না নলে কাম ভস্য হয়। মহামায়া বলে যারে ত্রৈলোক্য মোহিনী, বিষ্ণু অংশ জন্মে গঙ্গা ত্রিপথগামিনী। দাসী হয়ে সেবে মোর চরণ অম্বুজে, মনোরথ লভে সেই যে বা মোরে পূজে। তেজ মান মনোরমে করহ সম্ভাস, আমায় ভজিলে হবে সিদ্ধ অভিলাষ। কন্যা বলিলেন যোগী জানিনু এক্ষণে, তোমারে মহেশ বলি বলে সর্বজনে। ব্যর্থ জপ তপ তোর ব্যর্থ যোগ জ্ঞান, ব্যর্থ তোর পঞ্চমুখে রাম নাম গান। ব্যর্থ জটা ভস্য মাখো ব্যর্থ তুমি যোগী, ভণ্ডতা করিয়া লোকে বলহ বৈরাগী। কামিনী দেখিয়া এত হইলা বিহ্বল, কামে দগ্ধ কইলে কোন লাজে হেন বল। হর বলে মনোহরা করো অবধান, তব অঙ্গ দেখি মম হরিলেক জ্ঞান। করিলাম এক কাম দহন নয়নে, কোটি কাম জ্বলিতেছে তব চক্ষু কোণে। তপ জপ যোগ জ্ঞান নিবৃত্তি বৈরাগ্য, এ সকল কর্মে যদি হয় শ্রেষ্ঠ ভাগ্য। এই বাঞ্ছা হয় তুমি করহ পরশ, আলিঙ্গন দেহ তুমি হইয়া হরস। যতেক করিনু তপ জপ রাম নাম, জটা ভস্য দিগবাস শ্মশানের ধাম। তার সমুচিত ফল মিলাইল বিধি, এতকালে পাইলাম তোমা হেন নিধি। সর্বকর্ম সমর্পিনু তোমারও চরণে, কৃপা করি আলিঙ্গন দেহ পরাননে। হরবাক্য শুনিয়া বলেন হয় গ্রীব, অপ্রাপ্য দ্রব্যের কেন বাঞ্ছা কর শিব। সর্বকর্ম ত্যাজিবারে পারে যেই জন, অন্য মনা না হবে আমাতে এক মন। কারো মনোবাক্যে করে আমার ভজন, সে জনের যাচি আমি দিব আলিঙ্গন। শঙ্কর বলেন এই সত্য অঙ্গীকার, আজি হইতে তোমা বিনা না ভজিব আর। ত্যাজিলাম সর্বকর্ম ভার্যা পুত্রগণ, সেবিব তোমার পদ দেহ আলিঙ্গন। হরি বলে কত আর করহ ভণ্ডন, কেমনে ত্যাজিবে তুমি ভার্যা পুত্রগণ। এক ভার্যা রাখিয়াছ জটার ভিতরে, আর ভার্যা রাখিয়াছ অর্ধকলে বরে। হর বলে হরিণাক্ষী কেন হেন কহ, ত্যাজিয়া কপট তুমি করো অনুগ্রহ। কি ছাড় সে নারী পুত্র নাম লও তার, শত শত দুর্গা গঙ্গা নিজনি তোমার। দাসী হয়ে সেবি বেশে আমি হব দাস, কৃপা করি বরাননি পুরাও এই আস। যদি তুমি নিশ্চয় না দিবে আলিঙ্গন, তোমার উপরে বধ দিব এইক্ষণ। নেউটি আমার পানে চাহ চারু মুখে, হ্যারো মরি ত্রিশূল মারিয়া নিজ বুকে। পথে যেতে সমুদ্র দেখিল দুইজন, পর্বত আকর তাহে জলচরগণ। শতেক যোজন কেহ বিংশতি যোজন, কুম্ভীর কচ্ছপ মৎস্য আদি জন্তুগণ। হেন মতে কৌতুক দেখিয়া দুইজন, উচ্চশ্রবা অশ্ব যথা করিল গমন। নিকটেতে গিয়া দোহে করে নিরীক্ষণ, কৃষ্ণবর্ণ দেখে ঘোড়া অতি সুলক্ষণ। দেখিয়া বিনতা হইল বিষণ্ণ বদন, অঙ্গীকারে কইল শপথ নির্দাসীপন। গরুরের জন্ম ও সূর্যের রথে কৌমের স্থাপন। হেন মতে দাসীপনে আছেন বিনতা, মহাবীর গরুরের জন্ম হইল হেথা। ডিম্ব ফাটি বাহির হইল আচম্বিতে, দেখিতে দেখিতে দেহ লাগিল বাড়িতে। প্রাত হইতে যেন ক্রমে সূর্য তেজ বাড়ে, বনে অগ্নি দিলে যেন 10 দিক বেড়ে। কামরূপী বিহঙ্গম মহাভয়ঙ্কর, নিঃশ্বাসে উড়িয়া যায় যতেক শিখর। বিদ্যুৎ আকার অঙ্গ লোহিত লোচন, ক্ষণমাত্রে মুন্ড গিয়া ঠেকিল গগন। যুগান্তের অগ্নি যেন দেখে সর্বজনে, সুরাসুর কম্পমান হইল গর্জনে। অগ্নি হেন জানি সবে করি জোর কর, অগ্নির উদ্দেশ্যে স্তব করিল বিস্তর। অগ্নি বলে আমারে এ স্তুতি করো কেনে,
আপনা সম্বর বলি বলে দেবগণে। অগ্নি বলে আমি নহি বিনতানন্দন, সর্বলোক হিতকারী হিংস্রক হিংসন। না করিহ ভয় কেহ থাকো মম সঙ্গে, আনন্দিত হয়ে সবে দেখো বিহঙ্গে। এত শুনি দেবগণ অগ্নির বচন, জোর হাত করি করে গরুরে স্তবন। ভীমরূপ তোমার দেখিতে ভয়ঙ্কর, সম্বরহ নিজ রূপ বিনতা কোমর। তোমার তেজেতে চক্ষু মেলিবারে নারী, তোমার গর্জনে লাগে কর্ণদয়ে তালি। কশ্যপের পুত্র তুমি হও দয়াবান, নিজ তেজ সম্বরহ কর পরিত্রাণ। দেবতার স্তবে তুষ্ট হইল খগেশ্বর, আশ্বাসিয়া সম্বরিল নিজ কলেবর। তবে পক্ষীরাজ বীর অরুণে লইয়া, আদিত্যের রথে তারে বসাইল গিয়া। বিষম সূর্যের তেজে পড়ে ত্রিভুবন, অরুণের আচ্ছাদনে হইল নিবারণ। মুনিগণ বলে কহ ইহার কারণ, কোন হেতু ত্রিভুবন দহেন তপন। সৌতি বলে যেই কালে অমৃত বাটিল, মায়া করি রাহু তথা অমৃত খাইল। হেনকালে সূর্য বাক্যে দেবনারায়ণ, চক্রেতে তাহার মুন্ড করেন ছেদন। সূর্যের হইল পাপ তাহার কারণে, সেই ক্রোধে রাহু গ্রাসে পাপ গ্রহ দিনে। সূর্যের হইল ক্রোধ যত দেবগণে, ডাকিয়া বলিনু আমি সবার কারণে। সবে দেখে কৌতুক আমায় করে গ্রাস, এই হেতু সৃষ্টি আমি করিব বিনাশ। আপনার তেজেতে পোড়াব ত্রিভুবন, এত চিন্তি মহাতেজ ধরিল তপন। দেবগণ নিবেদিল ব্রহ্মার গোচর, ত্রৈলোক্য দহিতে তেজ ধরে দিনকর। ব্রহ্মা বলে ভয় না করহ দেবগণ, ইহার উপায় এক করিব রচন। কশ্যপের পুত্র হবে বিনতা উদরে, রবি তেজ নিবারিবে সেই মহাবীরে। কিছুদিন কষ্ট সহি থাকো সর্বজন, এত শুনি প্রবোধ পাইল দেবগণ।